আর এটা ছিল আমার মামাতাদের তুলানদা আর মৌমিতার বিয়ের দিন। বিয়েটা ছিল কিন্তু তারকেশ্বরে। দেখো প্রথমেই কিন্তু পাতে পড়ে গিয়েছিলো পানির পাসিন্দা, বাটার নান আর কিন্তু চানা মশলা। যেহেতু আমি পানির খাই না তাই এগুলো স্কিপ করে গেছি। তারপরে ছিল কিন্তু এখানে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। চিলি চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল, যেমন জুসি তেমন সফট, খুব সুন্দর হয়েছিল। আর তারপরে ছিল কিন্তু সাদা ভাত, আলু পোস্ত আমি কিন্তু প্রথম বিয়েবাড়িতে খেলাম। আর যেহেতু দারুণ হয়েছিল ঝাল ঝাল, তাই আমি আরও একবার নিয়ে নিয়েছিলাম। তারপরেই পড়ে গেছিলো কিন্তু এখানে মাটন। আমি তখন বেছে বেছে ছোটো পিসগুলো নিচ্ছিলাম। আর মাটনটাও এত অসাধারণ রান্না হয়েছিল যে মানুষ খেতেই দিতে, প্রতিটা রান্নাই অসাধারণ হয়েছিল। তারপরে কিন্তু ছিল পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা দিয়ে মাটন দিয়ে ভাত দিয়ে মেখে খেতে আমার কিন্তু আবার জিভে জল চলে এলো। তারপরে ছিল কিন্তু চাটনি আমের। আর এগুলো আমি খাই না, তাই ওগুলো আমার পাত থেকে না তুলে সোমেনের কাছ থেকে নিয়ে নিয়েছিলাম। ছিল রসগোল্লা, সন্দেশ আর ছিল আইসক্রিম। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভাগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সাবস্ক্রাইবটা করে